হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব গাজরের হালুয়ার রেসিপি। ফার্স্টে 1 কেজি গাজর ধুয়ে নিয়ে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গাজরগুলো গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে। এখন প্যানে 2 টেবিল চামচ ঘি নিয়ে নিব। ঘি গরম হয়ে গেলে গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিব। এরপর মিক্স করে নিয়ে 1/2 কেজি তরল দুধ অ্যাড করলাম। এখন ভালোভাবে মিক্স করে নিব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। মিক্স করতে করতে একটু ঘন হয়ে গেলে 1 কাপ চিনি অ্যাড করছি। এক চা চামচ এলাচের গুঁড়া এবং কিছু কুচি করে রাখা বাদাম দিয়ে দিলাম। মিক্স করতে করতে যখন অনেকটাই ঘন হয়ে গেছে তখন 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। প্রথমে 1/2 কাপ দিয়ে ভালোভাবে মিক্স করে তারপর বাকি 1/2 কাপ দিয়ে মিক্স করে নিচ্ছি। এরপর আরও অনেকটা ঘন হয়ে যাওয়ার পর 1 টেবিল চামচ ঘি অ্যাড করব। এখন ভালোভাবে কিছুক্ষণ মিক্স করে সার্ভ করে নিচ্ছি। সো খুব ইজিলি বানানো হয়ে গেল গাজরের হালুয়া। আই হোপ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর অবশ্যই ট্রাই করবেন। এটা খেতে সত্যিই খুবই টেস্টি হয়েছে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে রেসিপিটি শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন। স্টে হ্যাপি অ্যান্ড স্টে সেফ। আল্লাহ হাফেজ।